বাড়িতে সবার জ্বর সর্দি কাশি, আর এমন কাশি হচ্ছে মারাত্মকভাবে খুবই কষ্টকর। 2-3 ফাইল কাশির ওষুধ খাবার পরও তো কাশি সারছে না, আর বুকে তার সঙ্গে রয়েছে কফ। ইভেন আমারও হয়েছে এই কদিন, ওয়েদার এতটাই বাজে। তো আমি একটা ঘরোয়া টোটকা যেটা করে থাকি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি এখানে নিয়েছি একটু আদা, যেটাকে একটু থিতো করে নিয়েছি তুলসী পাতা, আর নিয়েছি গোটা গোলমরিচ, আর নিয়েছি তেজপাতা, আর নিয়েছি লং। তো দেখতে পাচ্ছ আমি এই ইনগ্রিডিয়েন্টগুলো নিয়েছি। তো এটা আমি দিয়ে একটা কাঢ়া বানাবো, যেটা আমি কাঢ়া বলে থাকি। তো দেখতে থাকো। তো এটা খাওয়ার পর দেখবে বুকের সব সর্দি গলে যাবে, আর মানে কাশিও ভালো হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা পাত্রে জল নিয়েছি, যেটা হালকা হালকা ফুটছে। তো এভাবে সব কটা ইনগ্রিডিয়েন্টস আমি দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ এখানে তুলসী পাতা প্রথমে অ্যাড করে দিলাম, তারপরে দেব আদা বাটা, তারপরে দেব তেজপাতা, আদা বাটা, সব একে একে দিতে থাকবো। তো দেখতে পাচ্ছ সব কিছু আমি অ্যাড করে দিচ্ছি। তো এটা যতক্ষণে ফুটবে, এটা ফুটে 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 মানে 1-1.5 ঘন্টা মতো ফুটবে। ফুটে 1 থেকে 2 কাপের মতো হবে। তো দেখতে পাচ্ছ আমি সব কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করে দিলাম, আর এখানে আমার জলটা রীতিমতো ফুটছে। তো এটার রঙটা পুরো লালচে কালার হয়ে যাবে। তো এখানে আমি গ্যাসটাকে আস্তে দিয়ে দেব। তো গ্যাসটাকে আস্তে দিয়ে দিলাম, আর আমি এভাবে চাপা দিয়ে দিলাম। তো প্রথমে 10 থেকে 15 মিনিট ফুটতে দেবো। ফোটার পর একবার করে চেক করব যে কতটা পরিমাণ জল মরল, সেটা তোমরাও দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ আমি এর সঙ্গে মধু অ্যাড করে আর একটু ঘি অ্যাড করে খাবো। তো যতই সর্দি কাশি বা মারাত্মক কাশি হোক না কেন, অনেক সময় কি কাশির ওষুধ খেয়ে অ্যান্টিবায়োটিক খেয়েও শরীর ভালো হয় না, এইসব ঘরোয়া টোটকা করলে একটু ভালো হয়। তো দেখতে পাচ্ছ আমার জলটা ফুটে ফুটে হালকা লালচে রং চলে এসেছে, দেখতে পাচ্ছ লাল কালারের, মানে সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে। তো এটা আমার যখন হেভি ধরনের সর্দি কাশি হয় তখন আমি এটা করে খাই। তো আমি 2বার করে চেক করলাম, তো আমার জলটা অনেকটাই মরে এসেছে। তোমরা দেখতে পাবে একটা লেয়ার পড়েছে, কতটা লেয়ারের জল ছিল আর কতটা পরিমাণে হয়েছে। তো আমার কাঢ়াটা রেডি হয়ে গেছে। এভাবে তোমরাও ঘরে করে খেয়ে দেখবে, তোমাদেরও খুব উপকারে আসবে। আর তো দেখতে পাচ্ছ এটা কি ফেলবো না, এটা থাকবে। এটা যত শেষ হয়ে গেলে আবার জল মিশিয়ে আবার গ্যাস আস্তে দিয়ে এভাবে তৈরি করতে হবে। তো আমি একটা কাপে দেখতে পাচ্ছ একটু ছেঁকে নিলাম। এর সঙ্গে এবার তো নিয়েছি, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার এসেছে। তার সঙ্গে আমি এখন মধু আর একটু ঘি অ্যাড করব। তো ফার্স্ট আমি এখন একটু নুন দিলাম। একটু নুন না মিক্সড করলে খেতে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছ আমি একটু ঘি দিচ্ছি। এটা দিনে 2বার করে খাবে, দেখবে তোমাদের কাশি 1 নিমেষেই গায়েব হয়ে যাবে। মারাত্মকভাবে যে কাশিটা, সেই কাশিটা থাকবে না, সর্দিটাও গলে যাবে। তো একটু মধু অ্যাড করে দিলাম। সব কিছুই তো সর্দি কাশির ইনগ্রিডিয়েন্টস দিলাম, দেখতে পেলে সবই উপকারী। তো দিয়ে এভাবে 2 থেকে 3 বার খাবে, দেখবে নিয়ম করে যেমন কাশির ওষুধ খাওয়া হয়। তো আজকে ভিডিওটা ব্যাস এইটুকু। ভিডিওটা কারো উপকারে আসলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। তো এভাবে তোমরা করে খেয়ে দেখো, আমিও খাচ্ছি। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, টাটা।